वेलकम टू एडुटेक आईटी एकेडमी, आशा करछि सबाई भालो आछेन। सो आज के आमरा जे जिनिसटा निये आलोचना करब सेटी हलो प्रोडक्टर ब्याच नम्बर एवं प्रोडक्टर मैनुफैक्चरिंग एंड एक्सपायरी डेट। सो प्रोडक्टर जदि आमरा ब्याच नम्बर के व्यवहार करी तो ब्याच नम्बर अनुसारे आमरा प्रोडक्टगुलोके विभिन्न सीरीजे आलदा आलदा करे राखते पारि बा एक एक प्रोडक्ट विभिन्न धरनेर ब्याच नम्बर आमरा मैनुफैक्चरिंग करे थाकि। तो ये मैनुफैक्चरिंग करार समय प्रोडक्टर जो बैच नम्बर चेंज करी बैच नम्बर ऊपर डिपेंड कर प्रोडक्टर रेट चेंज होते पारे, प्रोडक्टर मैनुफैक्चरिंग एक्सपायरी डेट चेंज होते पारे। तो ये जो जिस आलोचना करूँ बैच नम्बर और मैनुफैक्चरिंग एंड एक्सपायरी डेट। सो एखे देखो हमें एक इनवॉइस कॉपी अपना देखा ये जदि एक आलदा धरण प्रोडक्ट एखे जो दो रेट मार्क करा जिनिसटी आज के आलोचना करब। तो ये हलो पार्चेस इनवॉइस और ये हलो एक सेल्स इनवॉइस। सो पार्चेस इनवॉइस आमरा देखछि प्रोडक्ट नेम आछे, ब्याच नम्बर आछे, मैनुफैक्चरिंग डेट एक्सपायरी डेट आछे। एइगुलो देखुन आगे किन्तु छिलो आर एइटी एखन नतून एर साथे एड होयेछे। सो एखाने बला आछे फार्स्ट प्रोडक्ट एकटाई प्रोडक्ट आछे जदिओ मस्टार्ड अयेल एर एकटी ब्याच नम्बर आछे। प्रतिटि प्रोडक्टेर गाए आपनि देखबेन एकटी ब्याच नम्बर आमरा देखते पाई। सो एइ ब्याच नम्बरटी धरे निलाम आमरा मस्टार्ड अयेलेर ब्याच नम्बर 80। आर तार मैनुफैक्चरिंग कबे 1/5/2021 हलो मैनुफैक्चरिंग, एक्सपायर होबे कबे 1/4/2022। ठीक है, 22 साल एप्रिल मासे एक्सपायर हो जाए। सो एरपर ही आस क्वान्टिटी एक्चुअल बिल जो अलरेडी जेने फेले रेट आछे पर पैक अनुसारे मस्टर्ड ऑयल के पार्चेस एंड सेल करब। तारपर डिस्काउंट पार्चेस करार समय आमी पेयेछि 8% डिस्काउंट पेयेछि जार अमाउंट आछे 2668 टाका 20 पिसेर दाम। ठीक है, मीन्स 20 पैकेर दाम। आबार जखनी आमरा सेल करते जाच्छी तखनी देखुन सेम ब्याचेरि किन्तु आमरा सेल करब मस्टार्ड अयेल सेम ब्याच। आपनि जखनी जे ब्याचेर प्रोडक्ट किनबेन सेई ब्याचेरि किन्तु आपनि प्रोडक्ट सेल करबेन। तार फले कि थाकबे प्रोडक्ट जेखान थेके मैनुफैक्चरिंग होच्छे तो सेखान थेके शुरू करे एंड अफ यूजार माने जारा व्यवहार करछे उपभोक्ता जारा तारा किन्तु जे प्रोडक्टटा व्यवहार करछे सेटि पर्यन्त आमादेर सेई ब्याच नम्बर धरे धरे कोन पार्टिर काछ थेके कोन पार्टिर काछे सेलिंग होच्छे ए टू जेड टोटाल रेकर्ड किन्तु कोनो ना कोनो जायगाते थेके जाच्छे कारण ना कारण मेशिन थेके ओटा सेल होच्छे। सो ब्याच नम्बर धरेई किन्तु आमरा समस्त प्रोडक्ट पार्चेस एंड सेल करब। ब्याच नम्बर विहीन आमी कोनो किन्तु प्रोडक्ट सेल करब ना। एखाने देखुन पार्चेसे आमादेर जे ब्याच नम्बर देवा होयेछे सेटी किन्तु सेलसे यूज करा होयेछे। आबार मैनुफैक्चरिंग डेट एंड एक्सपायरी डेट जेटा पार्चेस करा होयेछे ठीक सेम प्रोडक्टटी आमरा सेल करेछि। एखानेओ आमरा एक्चुअल एंड बिल्ड क्वान्टिटी देखछि 5 प्याक्स आमी सेल करेछि, कोनो फ्री नेई किन्तु एखाने सेलेर समय पार्चेस करार समय कोनो फ्री नेई। पार्चेस रेट आमार छिलो 145 आर सेलेर रेट कत आछे 170 टाका पर पैक, 4% डिसकाउंट दिए टोटाल भैल्यू हो कत 816 टाका। सो एटीके आमरा एबार ट्यालीते एंट्री करब। देखुन ट्यालीते जखन आमरा एटा एंट्री करब ट्यालीते ब्याच नम्बर बा आपनि यदि बोलेन मैनुफैक्चर डेट एक्सपायर डेट एगुलो किन्तु समस्त बिजनेसेर जन्य प्रयोजन हय ना। तो जादेर जादेर जन्य प्रयोजन हबे तारा एई जिनिसटिके एक्टिव करे नेबे। तो एटीके एक्टिव करार जन्य आमरा कि करब जिओटी जे उइन्डोटी देखते पाच्छि एखान थेके आमरा F11 प्रेस करब। তারপর আমরা যাব F2 তে। F2 প্রেস করার পরেই এখান থেকে দেখুন ব্যাচ নাম্বার বলে একটি অপশন আসবে, এই যে দেখতে পাচ্ছেন মেইনটেইন ব্যাচ ওয়াইজ ডিটেইলস, এটি নো করা আছে, এটি ইয়েস করতে হবে, দেন এন্টার। তারপর সেট এক্সপায়ারি ডেট ফর ব্যাচেস, প্রতিটি প্রোডাক্টের আমরা বা যে যে প্রোডাক্টের আমরা এক্সপায়ারি ডেট বা ম্যানুফ্যাকচার ডেট ইউজ করতে চাই সেটি আমরা ইয়েস করতে হবে আগে থেকে। ইয়েস না করলে কিন্তু অপশনটি আমাদের শো করবে না। দুটি অ্যাক্টিভ করার পর এখান থেকে CTRL প্লাস A প্রেস করে আমরা অ্যাকসেপ্ট করে দেবো পুরো উইন্ডোটাকে। আবার জিওটি থেকে ফিরে গিয়ে প্রতিটি প্রোডাক্টের আন্ডারে বা যে যে প্রোডাক্টে আমরা ব্যাচ নাম্বার ম্যানুফ্যাকচার ডেট এক্সপায়ারি ডেট ব্যবহার করতে চাইছি সেই প্রোডাক্টের ভেতরে ঢুকতে হবে। তো আমরা জিওটি থেকে ইনভেন্টরি ইনফোতে যাব, তারপর এখান থেকে যাব আমরা স্টক আইটেমসে। দেন আমার প্রোডাক্টটি তৈরি করা আছে সেজন্য আমরা অল্টার করছি, আমি আগে থেকেই প্রোডাক্টটি তৈরি করে রেখেছি যেটি হলো মাস্টার্ড অয়েল। আপনারা যে কোনো মুহূর্তে প্রোডাক্ট নেম তৈরি করে নিতে পারেন, যেটি আমি অলরেডি তৈরি করা দেখিয়েছি প্রোডাক্ট নেম। তারপর আমরা যাব কোথায় এখান থেকে মাস্টার অয়েলের এখানে এসে এন্টার দিয়ে নিচে আসব মেনটেন ইন ব্যাচেস। ওই দুটি অপশান ওখান থেকে যখন আমি অ্যাক্টিভ করেছিলাম মেনটেন ইন ব্যাচেস যে অপশানটি ছিল ওইটি অ্যাক্টিভ করার ফলেই এখানে কিন্তু এই অপশানটি আপনি দেখতে পাবেন। যদিও এটি নো আছে আমরা ইয়েস করতে পারব, ইয়েস লিখে যখনই এন্টার দেবো সাথে সাথে চলে এসছে প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ডেট কি আপনি ইউজ করতে চাইছেন ইয়েস, এবং প্রোডাক্টের এক্সপায়ারি ডেটও ইউজ করতে চাইছেন ইয়েস, কারণ আমাদের ইনভয়েসে কি বলেছি ম্যানুফ্যাকচারিং ডেট আছে আবার এক্সপায়ার ডেটও আছে, তাই না? সেহেতু আমাদেরকে এখানে ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ার ডেট দুটিকেই অ্যাক্টিভ করতে হয়েছে। এরপর এন্টার অ্যান্ড অ্যাকসেপ্ট করুন বা CTRL প্লাস এ প্রেস করতে পারেন। তো আমরা এখানে একটি প্রোডাক্ট নিয়ে কাজ করছি সেজন্য একটি প্রোডাক্টের উপরে অ্যাপ্লাই করছি।
তো এবার এখান থেকে জিওটিতে আমরা ফিরে যাব, পারচেস ইনভয়েস এন্ট্রি করব। অ্যাকাউন্টিং ভাউচার থেকে পারচেস ইনভয়েস এন্ট্রি করার জন্য আমাদেরকে F9 প্রেস করতে হয়। এরপর একটি যে ইনভয়েস আপনি পাবেন সেই ইনভয়েস নাম্বারটি দেবেন, তারপর এখানে ডেট পুট করবেন যে কোন ডেটে আপনি পারচেস করছেন। যদিও এখানে এটা ট্যালির এডুকেশনাল ভার্সন, সেই জন্য আমরা প্রতিটি মাসের যে কোনো 1 তারিখ বা 2 তারিখকে ব্যবহার করতে পারি। যাই হোক, তো নেক্সট আমরা যাচ্ছি কোন ক্রেডিটর থেকে পারচেস করা হয়েছে। এখানে কি লেখা আছে, এম ফার্মা ক্রেডিটর। সো আপনি যে পার্টি থেকে কিনবেন সেই পার্টির নামটি রাইট সাইড থেকে সিলেক্ট করে নেবেন, এম ফার্মা ক্রেডিটর, দেন প্রেস CTRL+A, দেন ক্লিক অন এন্টার অন পারচেস অ্যাকাউন্ট স্পেস, এখান থেকে আমরা কিনবো এই মুহূর্তে মাস্টার্ড অয়েল, এন্টার। গোডাউন, তো যে কোনো একটি গোডাউন সিলেক্ট করতে পারেন বা যে গোডাউনে আপনি স্টক করবেন সেটি নেবেন। এরপরই দেখুন এখানে ব্যাচ নাম্বার অবলিক লট নাম্বার, তার নিচে এসছে ম্যানুফ্যাকচারিং ডেট অ্যান্ড এক্সপায়ার ডেট। সো ফার্স্ট আমাকে এখানে ব্যাচ নাম্বার পুট করতে হবে, নিউ নাম্বার, যেহেতু আমি প্রথম কিনছি ব্যাচ নাম্বার দিয়ে, তার জন্য নিউ নাম্বার এন্টার দিতে হবে। নিউ নাম্বার এন্টার দেওয়ার পরে আপনাকে এখান থেকে ব্যাচ নাম্বার যেটা আপনি পেয়েছেন যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টের ইনভয়েস দেখি, আপনি ব্যাচ নাম্বার পেয়েছেন, এই ইনভয়েস এই ব্যাচ নাম্বারটি আপনাকে পুট করতে হবে, MV02568, MV02568, এন্টার করলেন। তারপরই কোয়ান্টিটি চাইছে, কোয়ান্টিটি ওখানে 20 প্যাক কেনা হয়েছিল, দেখুন প্যাক অটোমেটিক চলে এসেছে, কারণ আমি প্রোডাক্ট নেম তৈরি করার সময় প্যাকটিকে অ্যাডজাস্ট করে রেখেছিলাম ওর সাথে। দেন রেট, রেট হলো 145 পার প্যাক, ডিসকাউন্ট আমি পেয়েছি 8% ডিসকাউন্ট, 2668 অ্যামাউন্ট মিলে গেছে। নেক্সট আসছি আমরা প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ডেট, 1/5/2021। সো আমাকে এখানে লিখতে হবে 01/05/2021, 1/5/2021, এন্টার। এরপর আমরা দেখবো এক্সপায়ার ডেট কবে আছে, এটার এক্সপায়ার ডেট আছে 1/4/2022। সো এখানে লিখি আমরা 1/4/2022, এন্টার করলাম। তাহলে 1 এপ্রিল 2022 এটি এক্সপায়ার হবে। তো এখানে যত দিনের ভিতরে এক্সপায়ার হবে তার ভিতরে আমাকে প্রোডাক্টটিকে সেল করতে হবে। যাই হোক, সো এখানে ম্যানুফ্যাকচার ডেট আর এক্সপায়ার ডেটটা ইউজ করার অর্থ হলো এটাই যে ওই ডেটের ভেতরেই আমাকে কিন্তু প্রোডাক্টটিকে ব্যবহার করে ফেলতে হবে। এখান থেকে এবার ইন্টারনেট অ্যাকসেপ্ট করে বেরিয়ে যাবো, আমরা একটি প্রোডাক্ট নিয়ে কাজ করলাম তার জন্য অ্যাকসেপ্ট করে দিলাম। এরপর আমরা সেলস এন্ট্রি করব, সেলস এন্ট্রি করার সময় আমাদেরকে প্রেস করতে হবে F8। সো এখানে আবার একটি ইনভয়েস নাম্বার দিলাম, তারপরেই আমরা এখান থেকে কোন ডেপ্টরের কাছে সেল করেছি, সিসকোলজিক ডেপ্টর, সিসকোলজিক ডেপ্টর এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর এখানে CTRL+A দেব, তারপর সেলস অ্যাকাউন্টে এন্টার দেবো, নেক্সট স্পেস মাস্টার্ড অয়েল 20 পিসেস, এখানে দেখতে হবে কোন গোডাউনে আছে, বাঁকুড়া গোডাউন। সো এখান থেকে বাঁকুড়া গোডাউনে এন্টার দিলাম। এখানে দেখুন অটোমেটিক্যালি সেই যে পারচেস আমরা এন্ট্রি করেছিলাম, পারচেস ইনভয়েসে যে ব্যাচ নাম্বার দিয়েছিলাম এবং এক্সপায়ার ডেট দিয়েছিলাম, সেই ব্যাচ নাম্বার এক্সপায়ার ডেটের কতগুলি প্রোডাক্ট আছে সেটি শো করছে। সো এই ব্যাচেরই আমি কতগুলি সেল করতে চাই, এখানে দেখুন 5 প্যাক 5 প্যাক, দুদিকেই 5 প্যাক আছে। সো 5 প্যাকেট করে আমি সেল করব 170 দরে, 4% ডিসকাউন্ট সহ 416 চলে এসছে। আর এখানে দেখুন আমাকে কিন্তু হাতে করে আর ম্যানুফ্যাকচারিং আর এক্সপায়ারি ডেট লিখতে হলো না, ও অটোমেটিক কিন্তু চিনে নিল, তাই তো? তো আমি এটাই বলছি যে আপনারা কিন্তু হাতে করে কোনো ব্যাচ নাম্বার বা ম্যানুফ্যাকচার এক্সপায়ারি ডেট পুট করবেন না, তাহলে সেটিকে বলা হবে বাইরে থেকে, মানে বাইরে থেকে চালান প্রোডাক্ট নিচ্ছেন আপনি, ঠিক আছে? মানে যে প্রোডাক্টের কিন্তু কোনো রেকর্ড থাকছে না। সো এমন ধরনের প্রোডাক্ট আপনারা সেল করবেন না বা আপনার কোম্পানিতে রাখবেন না যার রেকর্ড গভর্নমেন্ট জানতে পারছে না, সে তেমন ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন না। তারপরে আমরা এখান থেকে এটাকে অ্যাকসেপ্ট করে দেবো। এখানে একটিমাত্র প্রোডাক্ট নিয়ে কাজ করেছি, তার জন্য আমরা এরপরে একটা অ্যান্ড অ্যাকসেপ্ট করে দেবো, ঠিক আছে? সো আজকে আমরা দেখালাম যেটা হলো শুধুমাত্র ব্যাচ নাম্বার, ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেটকে আমরা পারচেস এবং সেলস ইনভয়েসে কীভাবে এন্ট্রি করব। তো আশা করছি ভালোভাবে বুঝে গেছেন, যদি না বুঝে থাকেন এই ভিডিওগুলি একটু টাফ লেভেলের দিকে গেলেও আপনারা প্রিভিয়াস যে ভিডিওগুলো দেখেছেন সেগুলি দেখার পরে কিন্তু এই ভিডিওগুলিতে আপনি এন্ট্রি করবেন, তার ফলে আপনাদের কী হবে বুঝতে সুবিধা হবে। আর যদি কোনো রকম অসুবিধা তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, এমন ধরনের আরও অনেক অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। ওকে, সি ইউ অন দ্য নেক্সট টিউটোরিয়াল, থ্যাংক ইউ।